হ্যালো হ্যালো গাইস। তো আমি আবার আজকের বনফায়ারে চলে এসেছি। মানে আমি আবার আগুন পোয়াচ্ছি। সত্যি ভাবতে গেলে না অবাক লাগে। মানে এই যে আগুন মানুষের যে জীবনে কতটা গুরুত্বপূর্ণ সত্যি বোঝা যায়। এটা অতুলনীয়। একটা জিনিস জানেন, মানে এই যে আগুন মানুষকে ধ্বংসও করে আবার মানুষকে সৃষ্টিও করে। পৃথিবীটা মনে হয় এইভাবেই গড়ে উঠেছিল। বন্ধুরা কি বলবো, এত আরাম লাগছে না সত্যি, মানে অতুলনীয়। জাস্ট ভাবা যায় না এই যে আগুনটা কত যে রিলিফ হচ্ছে না, কোনো কথা হবে না। দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আগুনটা প্রায় নিভেই এসেছে, তো এইবার বাড়ি যেতে হবে। মানে শীতকালে রাত্রে এই আগুন জিনিসটা না মানে অসাধারণ। খাওয়া দাওয়ার পর এই আগুন পোয়ানোটা একটা আলাদা রকম একটা বেশ ভালো লাগে, গাটা গরম হয়ে যায়। তারপর এবার আপনি বালাপোষ কিংবা কাঁথার তলায় যাকে বলা হয় আরাম করে ঘুমোতে পারবেন। আর ঠান্ডার সময় তো আগুন পোয়ানোটাও খুব দরকার। এটা সত্যি একদম অসাধারণ, বেশ ভালো লাগছে। এই দেখুন, তো তাহলে এবার যাওয়া যাক। অনেকক্ষণ বসে আছি, মানে আগুন পোয়ালাম আর কি। ঠান্ডাও পড়ছে, আজকের মিনিমাম তো 9 ডিগ্রি, প্রচুর ঠান্ডা। তো টাটা, এবার ঘুমোতে যাই, আবার দেখা হবে।